नमस्कार, न्यूज टू इंडिया में फिर से आप लोगों का स्वागत है। इस वक्त बड़ी खबर लेकर आए हैं आप लोगों के सामने। फिर से जो है रेड अलर्ट जारी किया गया है मौसम विभाग द्वारा। मौसम अपडेट लेकर इस वक्त हम लोग पुनः आए हैं। आप सभी जानते हैं जो कल जो है मौसम विभाग भारत सरकार तथा पश्चिम बंगाल सरकार द्वारा रेड अलर्ट जारी किया गया था आज के दिन यानी कि 28 जून को, और आज जो है दोपहर में फिर से जो है राज्य सरकार तथा केंद्र सरकार की जो मौसम विभाग है उसके द्वारा जो है सतर्कता जारी की गई है, जिसमें 28 जून के अलावा 29 जून को भी जो है रेड वार्निंग जारी किया गया है। आपको बता दें कल दोपहर में जो है मौसम विभाग तथा पश्चिम बंगाल सरकार तथा भारत सरकार द्वारा जो निर्देशिका जारी की गई थी, वार्निंग जारी की गई थी, सतर्कता जारी की गई थी, उसमें 27 तारीख को जो है ऑरेंज वार्निंग, 28 तारीख को रेड वार्निंग, 29 तारीख को ऑरेंज वार्निंग, 30 तारीख को येलो वार्निंग थी। लेकिन आज दोपहर में जो निर्देशिका जारी की गई है उसमें जो है 28 तारीख को जो है रेड वार्निंग तो है ही, साथ ही साथ 29 तारीख को भी जो है रेड वार्निंग जारी की गई है, साथ ही साथ 30 तारीख को येलो वार्निंग की जगह जो है ऑरेंज वार्निंग जारी की गई है। इससे साफ साफ पता चलता है कि मौसम की मार जो नॉर्थ बंगाल के विभिन्न क्षेत्रों में आज दिन भर दिखाई दी, रेड वार्निंग आज यानी कि 28 तारीख को थी। इसके अलावा कल भी जो है रेड वार्निंग जारी किया जा रहा है, 29 तारीख यानी बुधवार को भी जो है मौसम की मार जो है नॉर्थ बंगाल के विभिन्न जो डिस्ट्रिक्ट है वहां पर दिखाई देंगे। आपको बता दें कोचबिहार, अलीपुरद्वार, जलपाईगुड़ी, दार्जिलिंग डिस्ट्रिक्ट, कालिम्पोंग, उत्तर दिनाजपुर और दक्षिण दिनाजपुर, हर जिले में जो है आज हम लोगों के पास विभिन्न अपडेट आ रहे थे उसमें साफ साफ पता चल रहा था कि हर जगह जो है मूसलाधार वर्षा हुई है। और मौसम विभाग द्वारा आज दोपहर में पुनः जो है सतर्कता जारी की गई है कि कल यानी कि बुधवार 29 तारीख को भी जो है रेड वार्निंग दिया गया है, अलर्ट किया गया है सभी को, और कल भी जो है मौसम की मार नॉर्थ बंगाल के विभिन्न डिस्ट्रिक्ट में पड़ने वाले हैं। जबरदस्त, आपके पास क्या अपडेट है पहले ये बताइए कि मौसम विभाग द्वारा आज क्या परिवर्तन किया गया है, उसके बाद हम लोग आज नॉर्थ बंगाल के जो विभिन्न डिस्ट्रिक्ट हैं वहां से क्या अपडेट आ रही है उसके बारे में जानकारी देंगे। पहले मौसम विभाग द्वारा आज क्या परिवर्तन किया गया है इसके बारे में बताएं। राज, गतकाल আমরা যখন নাইট আপডেট দিছিলাম, ওয়েদার আপডেট দিছিলাম, সেই মুহূর্তে কিন্তু জানানো হয়েছিল আবহাওয়া দপ্তর থেকে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, মিনিস্ট্রি অফ আর্থ সায়েন্স অ্যান্ড ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, অর্থাৎ ভারত সরকার এবং রাজ্য সরকারের যে হচ্ছে আবহাওয়া দপ্তর, তাদের পক্ষ থেকে যে সতর্কবার্তা জারি করা হয়েছিল, আজকে কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছিল এবং রেড ওয়ার্নিং জারি করা হয়েছিল। এবং সেই অনুপাতে আজকে কিন্তু ইনসিসেন্টলি গোটা উত্তরবঙ্গ জুড়ে প্রত্যেকটি জেলাতেই কিন্তু কম বেশি বৃষ্টিপাত হয়েছে। এমন কোনো জায়গা নেই যেখান থেকে বৃষ্টিপাতের খবর আসেনি। সকালে তুমি যখন ওয়েদার আপডেট দিচ্ছিলে সেই মুহূর্তেই কিন্তু গোটা উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি অন্য জায়গায় যারা বাইরে থাকেন, আদার স্টেটে থাকেন, তারাও কিন্তু কমেন্টের মাধ্যমে কোথায় কি ওয়েদার রয়েছে সে বিষয়ে কিন্তু কমেন্ট করার চেষ্টা করছিলেন। কিন্তু বিষয় হচ্ছে ঠিক যেমনটা হচ্ছে তোমাকে জানিয়েছিলাম, যে আমরাও জানিয়েছিলাম যে আজ এবং আগামীকাল এবং তারপর দিন অর্থাৎ 28, 29, 30 কি পরিস্থিতি থাকবে সে বিষয়ে কিন্তু ওয়েদার বুলেটিন প্রকাশ করার কথা কিন্তু পৃথিবী বিজ্ঞান মন্ত্রণালয়ে ভারত মৌসুম বিভাগ, মৌসুম বিজ্ঞানকে উপমহানির্দেশক অর্থাৎ ডেপুটি ডিরেক্টর যিনি আছেন, ডেপুটি ডিরেক্টর অফ মেট্রোলজি, তারা কিন্তু সেই নির্দেশিকা জারি করেছেন। এবং পাশাপাশি আজকে 28 তারিখ বেলা 1টার সময় ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইমে এনহ্যান্স রেইনফল অ্যাক্টিভিটি ওভার দ্য ডিস্ট্রিক্ট অফ নর্থ বেঙ্গল ডিউরিং 28-30 জুন 2022। পরিস্থিতির কিন্তু অনেকটা বলতে পারো যে পরিবর্তন হয়েছে, অর্থাৎ আজকে তো রেড অ্যালার্ট ছিলই, আগামীকাল পাশাপাশি যেই কথাটা তুমি বলে 29 তারিখেও কিন্তু উত্তরবঙ্গের সব জেলাগুলিতে রীতিমতো রেড অ্যালার্ট জারি করা হয়েছে এবং রেড ওয়ার্নিং, এবং তার পাশাপাশি যেটা বলি যে 30 তারিখ যেটা রয়েছে সেটা হচ্ছে ইয়েলো ছিল, সেটাকে কিন্তু অরেঞ্জ করে দেওয়া হয়েছে। এইবার বিষয়টা হচ্ছে যেটা আমরা দেখছি যে তাদের যে নোটিফিকেশন আছে তাতে আছে ডিউ টু পাসিং ওভার এ টাফ অ্যাট মিন সি লেভেল ফ্রম ইউপি টু ইস্ট আসাম অ্যাক্রস বিহার, সাব হিমালয়ান, ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড সিকিম and among and strong moisture incarnation from Bay of Bengal, heavy to very heavy rainfall activity is likely to occur in North Bengal during 28-30 June 2022. দেখো দুটো বিষয় হচ্ছে, সমুদ্রে জোয়ার ভাটার যে বিষয় থাকে ট্রাফ অ্যান্ড ক্রেস্ট, এই দুটো বিষয় থাকে। তো এই যে তোমার হচ্ছে ইউপির কাছাকাছি এবং পাশাপাশি হচ্ছে ইউপি আসাম এইসব জায়গায় তোমার হচ্ছে যে তোমার মৌসুমি বায়ু রয়েছে তার ট্রাফ তৈরি হয়েছে, ট্রাফ মানে হচ্ছে হাই কার্ভ সেটা তৈরি হয়েছে, এবং পাশাপাশি ইনকার্নেশন মানে হচ্ছে জমা হওয়া, অর্থাৎ মৌসুমি বায়ু প্রচুর পরিমাণে এবং ময়েশ্চার প্রচুর পরিমাণে জমা হওয়ার কারণে কিন্তু 28-30 জুন অর্থাৎ আজ রাত্রি থেকে 30 জুন পর্যন্ত কিন্তু ইনসিসেন্ট রেন সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে গোটা উত্তরবঙ্গ জুড়েই। এবং তার পাশাপাশি যেটা বলা হয়েছে হোয়াইট স্প্রেড রেইনফল অ্যালং উইথ থান্ডারস্টর্ম অ্যান্ড লাইটনিং ইজ ভেরি লাইকলি টু অকার ওভার অল দ্য ডিস্ট্রিক্টস অফ নর্থ বেঙ্গল ডিউরিং
28 to 30 June 2022 এখনো কিন্তু বৃষ্টি চলছে রাজ। পাশাপাশি তোমাকে জানিয়ে দিই যে গতকাল যে ওয়ার্নিং জারি করা হয়েছিল অর্থাৎ রেড অ্যালার্ট জারি বা রেড ওয়ার্নিং জারি করা হয়েছিল সেক্ষেত্রে কোথায় কতটা বৃষ্টিপাত হয়েছে রাত্রি 8:30 অব দি ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম অনুযায়ী সেখান থেকে কিন্তু একটা আমরা মোটামুটি আইডিয়া পেয়েছি। কোচবিহারের ক্ষেত্রে 23 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়েছে, যেটা আগের দিনও বলা হয়েছিল যে মোর দেন 20 সেন্টিমিটার হলে কিন্তু হেভি রেইনফল বা রেড ওয়ার্নিং জারি করা হয়। জলপাইগুড়ি 21 সেন্টিমিটার, তারপর হচ্ছে বারোবিশাতে 20 সেন্টিমিটার, ফালাকাটা আলিপুরদুয়ারে হচ্ছে 19 সেন্টিমিটার, তার পাশাপাশি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি চেপানে 18 সেন্টিমিটার, গ্যাংটকে 13 সেন্টিমিটার, তারপরে ট্যাডং এবং তার পাশাপাশি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ঘুঘুমারিতে 12 সেন্টিমিটার, মাথাভাঙ্গা সেক্ষেত্রে আমরা দেখতে পাবো মাথাভাঙ্গা দোমহনি জলপাইগুড়ি এবং AMFU পুন্ডিবাড়ি সেসব জায়গায় 11 সেন্টিমিটার, বাগড়াকোটে 9 সেন্টিমিটার, NH-31 ব্রিজ সেক্ষেত্রে হচ্ছে NH-31 ব্রিজ, তারপর হচ্ছে ঘিস এবং গাজলডোবা নেওড়া চম্পাশাড়ি, তারপর বাগডোগরা AFA-7 অর্থাৎ যেটা হচ্ছে এয়ারপোর্ট রয়েছে কুমারগাঁও সেখানে হচ্ছে 6 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়েছে, নাগরাকাটা সেবক শিলিগুড়ি PTO-5 সেখানে হচ্ছে 5 সেন্টিমিটার, ডায়ানা হাসিমারা মূর্তি সেখানে 4 সেন্টিমিটার, রংপো ঝালং এবং রঙ্গলি এবং তারপরে হচ্ছে দামথাং সেই সব জায়গায় 2 সেন্টিমিটার, পেডং পেকিয়ং তারপরে তোমার সিংঘিক এবং মানগান কাবি এগুলো সব হচ্ছে সিকিমের এলাকা সেখানে কিন্তু 1 সেন্টিমিটার ইচ অর্থাৎ উত্তরবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্ট এবং তার পাশাপাশি তোমাকে বলতে পারি যে হচ্ছে সিকিমের বেশ কিছু অংশে কিন্তু ভারী বৃষ্টিপাত হয়েছে। 28 তারিখে হচ্ছে হেভি টু ভেরি হেভি রেইনফল 7 to 20 সেন্টিমিটার উইথ এক্সট্রিমলি হেভি রেইন দ্যাট ইজ গ্রেটার দেন 20 সেন্টিমিটার ভেরি লাইকলি টু অকার অ্যাট 1 or 2 places ওভার জলপাইগুড়ি আলিপুরদুয়ার অ্যান্ড কোচবিহার ডিস্ট্রিক্ট। হেভি টু ভেরি হেভি রেইনফল 7 to 20 সেন্টিমিটার ভেরি লাইকলি টু অকার অ্যাট 1 or 2 places ওভার দার্জিলিং কালিম্পং অ্যান্ড নর্থ দিনাজপুর ডিস্ট্রিক্ট। উত্তর দিনাজপুর জেলার কথা বলা হয়েছে হেভি রেইন 7 to 11 সেন্টিমিটার ইজ লাইকলি টু অকার অ্যাট 1 or 2 places ওভার সাউথ দিনাজপুর ডিস্ট্রিক্ট, এটা কিন্তু বলা হয়েছে সেখানে সাউথ দিনাজপুরে 7 থেকে 11 কথা প্রেডিক্ট করা হয়েছে। 29 তারিখের যে তথ্যটা রয়েছে সেটা হচ্ছে জানিয়ে দিই যে হেভি টু ভেরি হেভি রেইনফল 7 to 20 সেন্টিমিটার এখানেও রেড ওয়ার্নিং জারি করা হয়েছে ইজ লাইকলি টু অকার অ্যাট 1 or 2 places ওভার জলপাইগুড়ি আলিপুরদুয়ার অ্যান্ড কোচবিহার ডিস্ট্রিক্ট। পাশাপাশি হেভি রেইন 7 to 11 সেন্টিমিটার ইজ ভেরি লাইকলি টু অকার অ্যাট 1 or 2 places ওভার দার্জিলিং কালিম্পং নর্থ অ্যান্ড সাউথ দিনাজপুর ডিস্ট্রিক্ট। এবং তার পাশাপাশি 30 জুন যেটা রয়েছে হেভি টু ভেরি হেভি রেইন এমনটা বলা আছে, হেভি রেইন 7 to 11 সেন্টিমিটার ইজ ভেরি লাইকলি টু অকার অ্যাট 1 or 2 places ওভার কোচবিহার অ্যান্ড আলিপুর ডিস্ট্রিক্ট। 30 তারিখে কিন্তু উত্তর দিনাজপুর বা দক্ষিণ দিনাজপুরে মালদা মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে কিন্তু সেখানেও ঝিরিঝিরি বৃষ্টি বা ইস্টপ হতে পারে। আর পাশাপাশি যে বিষয়টা হচ্ছে এই যে তোমার ভালনেবল বৃষ্টি বা ইনসিসেন্ট রেইনের কারণে কিন্তু বিভিন্ন সতর্কতা জারি করা হয়েছে। গতকাল যে সতর্কতাগুলো ছিল সেক্ষেত্রে কার ফ্লাইং থেকে শুরু করে তোমার হচ্ছে রাইডিং থেকে শুরু করে সমস্ত কিছু কৃষকদের ক্ষেত্রেও কিন্তু সেম বার্তা দেওয়া হয়েছে যাতে তারা সার প্রয়োগ না করে, যেগুলো তোমার হচ্ছে এই সময় হার্ভেস্টিং ক্রপ আছে সেগুলোকে সুরক্ষিত রাখা, সেগুলো জমিতে জল দাঁড়িয়ে থাকলে জল হচ্ছে পাইপলাইন করে বেরিয়ে দেওয়া, তাহলে ফসল নষ্ট হবে না এমনটাই কিন্তু বিষয় রয়েছে। এবং এই সময় কোনো প্রকারের ক্রপ সিডিং অর্থাৎ বীজ বপনের কাজটাকে কিন্তু সম্পূর্ণ বন্ধ রাখতে বলা হয়েছে কারণ 3-4 দিন এর মধ্যে কন্টিনিউয়াস বৃষ্টি হলে কিন্তু বীজ বপন করলে সে বীজ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কি বলবে রাজ? বিল্কুল সেই জবরদস্ত বতা দে যে হাম লোগো কে পাস আজ দিন ভর যো হ্যাঁ নর্থ বেঙ্গল কে বিভিন্ন যে ডিস্ট্রিক্ট হ্যাঁ ওয়াহ সে আপডেট আ রহে হ্যায় আপকো বতানা চাহেঙ্গে কি ইস ওয়াক্ত ভি হাম লোগ মৌজুদ হ্যায় ইসলামপুর শহর মে অর ইয়াহ সে লাইভ সম্প্রসারণ আপ লোগো কে সামনে রাখনে কি কোশিশ কর রহে হ্যায়। অভি ভি যো হ্যায় লাগাতার বারিশ হো রহি হ্যায়, আপকো বতা দে সুবহ সুবহ যো হ্যায় বর্ষা কি শুরুআত হুই অর লাগাতার যো হ্যায় দিন ভর ইসলামপুর শহর কে বিভিন্ন প্রান্তো কে সাথ সাথ উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট কে হর ইলাকে মে যো হ্যায় লাগাতার বারিশ চল রহি হ্যায় অর অভি ভি যো হ্যায় বারিশ রুকনে কা নাম নেহি লে রহি হ্যায়। সাথ হি সাথ বতানা চাহেঙ্গে কোচ बिहार से अपडेट आ रहे थे, कुछ बिहार शहर के जो शहर के जो म्युनिसिपैलिटी एरिया है उन एरियो में जो है जल का काफी जमाव हो गया था, वहां से जो सभी वार्ड में जो है जल जमाव हो गया था जिसके कारण जो है वहां के आम जनता जो है काफी परेशान दिखाई दे रही थी। उसके बाद जो अपडेट आ रही थी अलीपुरद्वार से, अलीपुरद्वार के विभिन्न क्षेत्रों में भी जो है वहां पर भी जो है काफी वर्षा दिखाई दी। हैमिल्टनगंज से अपडेट आ रहे थे वहां पर भी जो है जल जमाव की घटना सामने आ रही थी। सिलीगुड़ी शहर में आज दिन भर जो है आम जनता दिन भर जो है परेशान रही क्योंकि लगभग हर इलाके में सिलीगुड़ी शहर के गंगा नगर लीजिए, रेगुलेटेड मार्केट लीजिए, अशोक नगर लीजिए, हर इलाके में जो है पानी का जमाव पुनः जो हो गया है और विभिन्न जो वार्ड है उन सब वार्डों से विभिन्न जो है अपडेट्स आ रहे थे जहां पर जो है वार्ड के जो बासिंदा है घरों में जो है पानी ढुक जाने के कारण विक्षोभ भी प्रदर्शन कर रहे थे सिलीगुड़ी शहर के विभिन्न प्रांतों से। काफी मूसलाधार वर्षा होने के कारण सिक्किम में जो है आज एक बस जो है दुर्घटनाग्रस्त हो गई, बल ब्रेक फेल होने के कारण वहां से यह अपडेट आ रही थी। साथ ही साथ बताना चाहेंगे शाम को ठीक 4:30 से 5 बजे करीब जो है
सुकना जो है आप जानते हैं NH10 राष्ट्रीय राजमार्ग जो NH10 है वहां पर दो स्कूटी सवार व्यक्ति जब जा रहे थे अचानक से जो एक बड़ा पेड़ जो है गिरती है उन स्कूटी के ऊपर और दोनों व्यक्ति की घटनास्थल पर मृत्यु हो जाती है। साथ ही साथ बताना चाहेंगे ठाकुरगंज से अपडेट आ रहे थे, ठाकुरगंज में जो है महानंदा नदी का जो जल है जल स्तर जो है वह काफी उफान पे बढ़ रहा है। साथ ही साथ सिलीगुड़ी शहर में जो महानंदा नदी का जल स्तर है वह भी जो है काफी उफान से बढ़ रहा है। और विभिन्न सिलीगुड़ी से एक अपडेट आ रही है कि सिलीगुड़ी शहर के एक वार्ड में जो है एक बड़ी दीवार के गिरने से जो है वहां के इलाकेवासी जो है काफी आतंकित है। साथ ही साथ मौसम को लेकर जो है काफी चिंतित है सिलीगुड़ी शहर के बासिंदा, क्योंकि अभी भी जो है बारिश जो है रुकने का नाम नहीं ले रही है, लगातार जो है वर्षा हो रही जबरदस्त। और किस किस डिस्ट्रिक्ट से क्या বেশ কয়েকটা কিন্তু বাজে বা খারাপ খবরের কথা আমরা শুনালাম, কারণ এই ইনসিসেন্ট বা অবিরাম বৃষ্টির কারণে বিভিন্ন ঘটনা দুর্ঘটনার খবর, সেই সঙ্গে হচ্ছে মানুষের দুর্ভোগের খবর কিন্তু আমরা জানালাম। পাশাপাশি আমরা কিন্তু গতকালও সতর্কতা করার দেওয়ার চেষ্টা করেছিলাম জনগণকে, বিশেষ করে জার্নি করার ক্ষেত্রে, এবং তার পাশাপাশি যখন অবিরাম বৃষ্টি হবে, মেঘের গর্জন হবে, থান্ডার বোল্ট হবে, সেই মুহূর্তে কিন্তু জনগণকে সেফ সুরক্ষিত জায়গায় কথা বলেছিলাম। আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সংলগ্ন বিহার থেকে শুরু করে আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলার দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং, মিরিক এবং তার পাশাপাশি তোমাকে যেটা বলবো পার্শ্ববর্তী যে স্টেট রয়েছে সিকিম, প্রত্যেকটি জায়গাতে কিন্তু খণ্ড বিখণ্ড কিছু কিন্তু দুর্ঘটনার খবর এই বর্ষার কারণে পাওয়া গেছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যেটা ইতিমধ্যে ওয়েদার আপডেটের বলে দেওয়া হয়েছে, উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে পাহাড় এবং হচ্ছে তোমার ডুয়ার্স এলাকায় কিন্তু ভূমিস্খলন আর এক আপডেট হ্যায় কি কালিঝোরা যে এলাকা হ্যায় ওহাঁ পর ভি জো হ্যায় ভূস্খলন কি খবর হাম লোগো কে পাস আই হ্যায় ও আপডেট ভি হাম লোগ রাখনে কি কোশিশ কর রহে হ্যায়। কালিঝোরা এলাকা মে সুবহ সুবহ ভূস্খলন দিখাই দিয়ে, সাথ হি সাথ জো হ্যায় সিকিম কে এক এলাকা মে, সাথ হি সাথ জো হ্যায় কালিঝোরা কে এক এলাকা মে জো হ্যায় ভূস্খলন হুই জিসমে জো হ্যায় একই পরিবার কে তিন ব্যক্তি কি মৌত হো গই হ্যায়, ইয়াহ ভি আপডেট হাম লোগো কে পাস আ রহা হ্যায়। এই বিষয়টা বলবো, সব থেকে বড় কথা হচ্ছে পাহাড় এবং সেই সঙ্গে ডুয়ার্স এলাকায় এই মুহূর্তে কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে, কারণ সেই এলাকাতে কিন্তু বরফের পরিমাণটা বেশি, সেক্ষেত্রে বৃষ্টিপাতের পরিমাণটাও বেশি। শুধু তাই নয়, আমরা যেমনটা দেখেছি যে আমাদের একদম পার্শ্ববর্তী যে হচ্ছে ব্লক রয়েছে অর্থাৎ চোপড়া ব্লক, সেই চোপড়া ব্লকের চোপড়া এবং তার পাশাপাশি দার্জিলিং এর যে অংশটি উত্তর দিনাজপুর সঙ্গে সাটানো বিধাননগর এলাকা, ফাঁসিদা এলাকা, সেই সব জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এমনটা কিন্তু হয়েছে এবং জনগণের ভোগান্তির কিন্তু শেষ নেই। কিন্তু সব থেকে বড় বিষয় শিলিগুড়ি থেকে যে আপডেটটা আমরা আজকে লেটেস্ট পেয়েছি রাজ, যেটা হচ্ছে যে শিলিগুড়ির বিভিন্ন ওয়ার্ডে এর আগে যে হচ্ছে ভারী বৃষ্টি হয়েছিল তখন যেমন হচ্ছে সমস্ত জায়গাগুলো অশোকনগর বলো, সেক্ষেত্রে হচ্ছে তোমার তোমার হচ্ছে শেখ সিলিয়ার মার্কেট বলো, ওয়ার্ড নম্বর পাঁচ বলো, তার পাশাপাশি হচ্ছে রেগুলেটেড মার্কেট কমিটি, ছ নম্বর রাস্তা, তারপর হচ্ছে গঙ্গানগর এলাকা, সেই সব জায়গাতে কিন্তু এখন ওই যে জল দাঁড়িয়ে যাওয়ার ব্যাপারটা ছিল সেটা কিন্তু কিছুটা কম রয়েছে সেখানে কিন্তু, বা দোকানের মধ্যে যেমন হচ্ছে জল ঢুকে যাওয়া, বিধান মার্কেটের বেশ কিছু দোকানে জল ঢুকে চলে এমন কিন্তু খবর এখনো পর্যন্ত নেই। কিন্তু এই ইনসিসেন্ট রেনের কারণে মানুষের রুজি রুটি, তার পাশাপাশি মানুষের যে চলাফেরা এবং তার সঙ্গে হচ্ছে তোমার সাধারণ যে জীবন অর্থাৎ লাইফস্টাইল যেটাকে বলি, সেই লাইফস্টাইল থেকে যেটা থা হয়ে গেছে বা সেটা হচ্ছে স্মুথ নেই, এই একটা বিষয় রয়েছে। ফলে 30 তারিখ অবধি মানুষকে কিন্তু এই দুর্ভোগের শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেক্ষেত্রে আমরা অবশ্যই জনগণকে বলবো যে অবশ্যই এই মুহূর্তে গোটা উত্তরবঙ্গ জুড়ে, কারণ একদম প্রাক বর্ষাকালীন সময়ে মৌসুমি বায়ু এবং সেই সঙ্গে যেটা বললাম ট্রাফ অ্যান্ড ক্রেস্ট যে বিষয়টা তোমাকে বলেছি। আমাদের দাঁড়িয়ে আপডেট দিতে হচ্ছে, তাই আপনাদের জানিয়ে দিই যে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এবং আপনাদের আরেকটা বিষয় যেটা জানাবো, আগামীকালও রেড ওয়ার্নিং রয়েছে এবং 30 তারিখ অরেঞ্জ ওয়ার্নিং রয়েছে। 30 তারিখে হয়তো আমাদের এখানে মেঘলা আকাশ কেটে যাবে, হয়তো ফুরফুরে একটা আবহাওয়া তৈরি হবে, কিন্তু বর্ষা কিন্তু চলে এসেছে, উত্তরবঙ্গে বর্ষা ঢুকে গেছে, তাই প্রতিদিনই কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা এমনি রয়েছে। যেটা বর্ষাকালীন বৃষ্টি সেটার ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো রাজ, এই মুহূর্তে প্রাক বর্ষার সময়কালে কিন্তু একদম যেহেতু বর্ষা হচ্ছে, জল কিন্তু কিছু কিছু জায়গায় স্ট্যাগনেন্ট হয়ে যাচ্ছে, বিশেষ করে বাড়ির পাশে যে বাড়ির যাদের হচ্ছে অগভীর নলকূপ রয়েছে, যারা নলকূপের জল পান করেন, তারপরে কুয়োর জল পান করেন বিভিন্ন জায়গায়, সেটা শিলিগুড়িতেও দেখা যাবে, আমাদের উত্তর দিনাজপুর জেলা, দক্ষিণ দিনাজপুর জেলাতেও দেখা যাবে, সেক্ষেত্রে কিন্তু এই অগভীর নলকূপগুলোতে জলদূষণের একটা প্রভাব পড়তে পারে এবং সেক্ষেত্রে স্কিন এবং সেই সঙ্গে পেটের রোগ হওয়ার কিন্তু একটা মারাত্মক একটা কিন্তু জায়গা আছে, এখানে স্কোপ রয়েছে। সেক্ষেত্রে সবাই সাবধানে থাকবেন, প্রয়োজনে অবশ্যই পরিশুদ্ধ পানীয় জল পান করার পাশাপাশি জল ফুটিয়ে খাওয়া এবং বাড়ির পাশে আনাচে কানাচে যে সমস্ত ডোবা, খানাখন্দ, ড্রেন আছে সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করা, ব্লিচিং ছেটানো, এই সমস্তগুলো অন্ততকে নিজের বাড়ির পাশে করা এবং তার পাশাপাশি টিউবওয়েল
এলাকা যেগুলো রয়েছে, যেখানে কাঁচা শান পান রয়েছে বা পাকা শান রয়েছে, সেই সব জায়গায় কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। তার পাশাপাশি জানিয়ে দিই এই যে ইনসিসেন্ট ট্রেনের কারণে সব থেকে বড় কথা হচ্ছে শ্যাওলা বা শ্যাঁতলা পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে কিন্তু টিউবওয়েলের পাড় থেকে শুরু করে কুয়োর পাড় ইত্যাদি জায়গা যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় এবং তার পাশাপাশি সেই শ্যাওলাকে বিনাশ করার জন্য ব্লিচিং চুন ইত্যাদি ছড়িয়ে দেওয়ার যে বিষয় সেটাও কিন্তু আমরা জনগণকে বলবো, তাতে কিন্তু অনেক আনটুয়ার্ডস ইনসিডেন্ট বা অযাচিত কিছু দুর্ঘটনা থেকে মানুষ মুক্তি পাবে, এটা একটা ব্যাপার রয়েছে। তার পাশাপাশি আরেকটা বিষয় বলবো যে বিশেষ করে এই মুহূর্তে যাদের পাকা বাথরুম রয়েছে, সেক্ষেত্রে টাইলস মার্বেলস যাদের রয়েছে বা সাধারণও থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে ড্যাম্পনেস একটা রয়েছে, তার কারণে কিন্তু বাথরুম পিছলে যাওয়ার সম্ভাবনা, বাথরুমে পিছলে যাওয়ার ঘটনা আকসারই ঘটে থাকে। এই মুহূর্তে যেহেতু আনসিসেন্ট তিন দিন কন্টিনিউয়াস চার দিন বৃষ্টি হবে, সেই কারণে কিন্তু ড্যাম্প ওয়েদারের কারণে বাথরুমের যে ফ্লোর আছে সেটাও কিন্তু অনেকটা একটা মানে বলতে পারো যে বিপজ্জনক পরিস্থিতির মধ্যে তৈরি হয়। রেগুলারলি সেগুলোকে করা, ওয়াইপার দিয়ে মুছে দেওয়া এবং পাশাপাশি ক্লিন করা, যাতে অন্ততপক্ষে যে ব্যাকটেরিয়াল ব্যাপারগুলো থাকে, স্লাজ তৈরি হওয়া, শ্যাওলা তৈরি হওয়া, শ্যাতলা তৈরি হওয়া, পিচ্ছিল ভাব তৈরি হওয়া, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। রাজ কি বলবে আর? हाँ बिल्कुल सही जबरदस्त। पुनः जो है मौसम को लेकर जिस किसी तरह का भी जो भी अपडेट हम लोगों के सामने आएगा, विभिन्न डिस्ट्रिक्ट जो है नॉर्थ बंगाल के, वहाँ से जो भी अपडेट आएंगे आप लोगों के सामने हम लोग सबसे पहले और सबसे तेज रखने की कोशिश करेंगे। साथ ही साथ मौसम विभाग द्वारा पुनः जो सतर्कता जारी की गई है, रेड वार्निंग जारी की गई है कल यानी कि 29 तारीख रोज बुधवार को, उसके लिए हम लोग न्यूज़ टुडे की ओर से आप लोगों से सभी से अनुरोध करना चाहेंगे कि कल के दिन भी जो है आप लोग सेफ और सुरक्षित रहे और मौसम की जो मार है नॉर्थ बंगाल के विभिन्न डिस्ट्रिक्ट को मैं उससे बचने की कोशिश करे रहे, जुड़े रहिए इसी तरह की हर छोटी बड़ी खबर, न्यूज अपडेट, इन्फॉर्मेशन जानने के लिए सबसे पहले और सबसे तेज न्यूज टुडे इंडिया के साथ मेरे सहप्रतिनिधि जब्बार अली दीप्तो विश्वास के साथ, मैं राज साहनी इस्लामपुर से।